এবং ভিতরটা খুলে দেখায় 223 লিটার এবং সাথে এটা আর্কিটেক্ট কুলিং। হ্যাঁ, লাইট আছে একটা, আবার ভিতরে ডিজিটাল ডিসপ্লে লাইট আছে একটা এবং টেম্পার গ্লাস। এগুলো কিন্তু 1-1.5 মাস আগে এইগুলো মডেলগুলো এক্সক্লুসিভ ফ্রিজ, ইনভার্টার টেকনোলজি এবং এটা হচ্ছে হ্যান্ডেলটা দেখছেন একদম মানে হেভি প্রিমিয়াম। ছোট ফ্যামিলি তাদের জন্য কিন্তু খুব স্ট্যান্ডার্ড। ভাই এটা যদি ওয়ালটন না লিখতো তাহলে ভাই এটা দেখেন ভাই, ডিপটা দেখেন, বিশাল ডিপ। আচ্ছা দেখেন, নরমালটা দেখেন ভাই, বিশাল বড় জোস। মানে কি বলবো, বারবার আপনাদেরকে দেখাচ্ছি, মানে আমি ঢুকে বসে থাকতে পারবো এরকম একটা অবস্থা। অনেক ক্লাসিক কালার এবং ভিতরটা দেখেন, ডিপটা দেখেন, বিশাল বড় ডিপ। আচ্ছা নরমালটা দেখি ভাই, এবং নরমালটাও বিশাল। একটা ফ্রিজ কি যে প্রয়োজন, মানে নতুন কালারের নতুন আসছে এটা 240 জিবি একটা ফ্রিজ। এই একটা ডিপ, এই একটা নরমাল, চমৎকার। সেটা একটা কালার 200 লিটারের একটা ফ্রিজ, মানে জায়গা অনেক বেশি। দেখেন ডিপটা দেখেন এবং নরমালটা দেখেন, মাশাআল্লাহ অনেক বড় কিন্তু ফ্রিজ, অনেক বড় ফ্রিজ। মানে মূলত হোলসেল ইলেকট্রো বিডি তে আসলে আপনি ওয়ালটন ফ্রিজের এবং কনকা ওয়ালটনের যে আপডেট মডেলগুলো রিসেন্টলি লঞ্চ হয়েছে, আজকে অফারটা বলেন তো কি ভাই? আজকে স্পেশাল অফার থাকবে আপনার ভিউয়ারদের জন্য। এটা আপনার চ্যানেলে যাদের ভিউয়ার্স তাদের জন্য আজকের স্পেশাল অফার হচ্ছে নির্দিষ্ট কিছু মডেলে বাংলাদেশ চ্যালেঞ্জ অফার 21.5% ডিসকাউন্ট দিবেন। 21.5% ডিসকাউন্ট, সাথে মিরপুর, মোহাম্মদপুর, ধানমন্ডি এরিয়াতে নিচতলা পর্যন্ত শুধুমাত্র 500 টাকা ডেলিভারি, নামমাত্র মূল্যে ডেলিভারি হবে। কি বলেন ভাই, এত বিশাল এরিয়াতে? এত বিশাল, কিন্তু অনেক বড় এরিয়া। হ্যাঁ, বা আমাদের ঢাকা সিটির মধ্যে মিরপুর, মোহাম্মদপুর, ধানমন্ডি এবং আপনার ফার্মগেট, এই কয়েকটা এরিয়ার মধ্যে যারা আছেন তাদের জন্য 500 টাকায় নিচতলা পর্যন্ত ডেলিভারি চার্জ, মাত্র 500 টাকা। মাত্র 500। আমরা শুরুতেই যেটা দেখাবো আমাদের হট প্রোডাক্ট WFD 1D4 157 লিটার, একদম মানে স্মল সাইজের মধ্যে বেস্ট একটা সাইজ ফ্রিজ। মানে এর নিচে ফ্রিজ হইলে ভাই সেটা ফ্রিজের কাতারে পড়ে না, মানে ফ্যামিলি ইউজ করা যাবে না। এটা ব্যাচেলাররা ইউজ করতে পারবে বা আপনার যে কোনো একটা ফ্যামিলিতে ইউজ করতে পারবে। এটা হচ্ছে গ্লাস ডোরের ফ্রিজ, 3D প্রিন্টের। কালারটা দেখেন, সেই একটা কালার, পছন্দসই কালার। হোলসেল ইলেকট্রো বিডি সবসময় চেষ্টা করে আপনাদের জন্য বেস্ট কালেকশনটা নিয়ে আসার জন্য, ঠিক আছে? এটা বর্ডারলেস ফ্রিজটা এবং এটা হচ্ছে ভিতরটা ডিপটা দেখেন, হিউজ পরিমাণ জায়গা আছে। নরমালটাও দেখেন। আচ্ছা, 157 লিটার ফ্রিজ হিসেবে অনেক জায়গা, অনেক স্পেস, মানে ভিতরে গভীরতা কিন্তু অনেক। নরমালি অন্যান্য ফ্রিজের গভীরতা কম থাকে, ডেপটা কম থাকে। ওই ওয়ালটন ফ্রিজের একটাই বৈশিষ্ট্য, ভিতরে জায়গা অনেক বেশি, ঠিক আছে? এবং 100% ফুড গ্রেড ম্যাটেরিয়াল প্লাস্টিক এবং প্রতিটা ফ্রিজই 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি থাকবে, 100% এ গ্রেড। হ্যাঁ, আমি একটা ওয়ারেন্টি কার্ড একটু খুলে দেখাই দিই কাস্টমারদের। এটা একটা বড় কনফিউশন থাকে, বেশি ডিসকাউন্ট দিচ্ছেন ভাই, আপনারা তো আবার বি গ্রেডের প্রোডাক্ট বিক্রি করতেছেন না, তো মানুষের বি গ্রেডের প্রোডাক্টের জন্য ফ্রিজ কিনতে যাচ্ছে না ভয়। তো এই জন্য দেখায় দেন কাস্টমারদেরকে 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি। হ্যাঁ, এটা যেটা দেখেন লেখা দেখবেন 100% এটা এ গ্রেড, মানে আর কোনো চিন্তার কোনো উপায় নাই, শুধুমাত্র দেখবেন গ্যারান্টি কার্ডটা 12 বছরের গ্যারান্টি আছে কিনা। আর এছাড়া আরেকটা হচ্ছে রেজিস্ট্রেশন, অনলাইন রেজিস্ট্রেশন শুধুমাত্র করে দিবেন। হ্যাঁ অবশ্যই, যারা ডিস্ট্রিবিউটর কাছ থেকে ফ্রিজ কিনতেছেন বা প্লাজা থেকে নেবেন তারা অনলাইন রেজিস্ট্রেশন পাবেন। আপনি এ গ্রেডের প্রোডাক্ট হলে অবশ্যই অনলাইন রেজিস্ট্রেশন করে নেবেন। এতে দুইটা সুবিধা পাবেন। আপনি একটা হচ্ছে ওয়ারেন্টি কার্ডটা হারায় গেলে আপনি মোবাইল নাম্বারটা থাকলেই ওয়ারেন্টি পাবেন সারা বাংলাদেশের যে কোনো জেলায়, এবং সাথে বুঝে ফেলবেন যে এটা এ গ্রেড না বি গ্রেড, ঠিক আছে? এটা 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি থাকে এবং এটা প্রাইস হচ্ছে 29,790 টাকা। 29,790 টাকা। যেহেতু আমরা ভিডিওর শুরুতেই বলেছিলাম সর্বোচ্চ ডিসকাউন্ট 21.5%, আমি এটা দিয়ে শুরু করতেছি। 21.5% ডিসকাউন্ট দিয়ে এটা দিচ্ছি মাত্র 23,385 টাকা। ভাইয়া 23,350 টাকা, 385 টাকা, 350 টাকা দিলেই হবে। আবার ডেলিভারি 500 টাকা এই চারটি এরিয়াতে। হ্যাঁ, ঢাকার মধ্যে যে নির্দিষ্ট এরিয়াগুলো বলেছি আমাদের ভিডিওতে দেওয়া আছে ডেসক্রিপশনে, এই এরিয়াগুলোতে 500 টাকার নিচতলা পর্যন্ত ডেলিভারি পাবেন। ওকে, এরপরে ভাই আরেকটা লেটেস্ট কালার দেখাচ্ছি। মানে এই কালারটা দেখলে এই পর্যন্ত কেউ অপছন্দ করে নাই। মাঝখানে আপনার ডিজিটাল ডিসপ্লে এবং কার্ভ একটা ডিজাইন, মানে এটাও 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি এবং ব্ল্যাকের মধ্যে ছোটোর মধ্যে ভাই একটা ইউনিক একটা স্ট্যান্ডার্ড ফ্রিজ। এই ফ্রিজগুলো শুধুমাত্র হিটাচি কোম্পানিতেই পাবেন। তো আমাদের ওয়ালটন সেই রকমই নিয়ে আসছে ফ্লেভারটা এবং ভিতরটা খুলে দেখায় 223 লিটার এবং সাথে এটা আর্কিটেক্ট কুলিং। হ্যাঁ, লাইট আছে একটা, আবার ভিতরে ডিজিটাল ডিসপ্লে লাইট আছে একটা এবং টেম্পার গ্লাস। এগুলো কিন্তু 1-1.5 মাস আগে এইগুলো মডেলগুলো ছিল না, একদম নতুন আসছে মার্কেটে। আমরা হোলসেল ইলেকট্রো বিডি পুরাতন কোনো মাল রাখি না,
নতুন প্রোডাক্ট নতুন কালেকশন নিয়ে আসে সব সময়। ওকে, ঠিক আছে, একদম এটা কিন্তু ডিজিটাল ডিসপ্লে 12 বছরের গ্যারান্টি পাচ্ছেন, 100% এ গ্রেড অফিসিয়াল এই ফ্রিজ। ঠিক আছে, এই ফ্রিজটার প্রাইস দেওয়া আছে 40,590 টাকা, এটা ডিসকাউন্ট করে 18% দিচ্ছি 33,283 টাকা। 33,200 টাকা দিলে হবে। আচ্ছা, 33,200 টাকা পাচ্ছেন আপনার এই ফ্রিজটি ব্ল্যাক কালারে। এরপরে এটা দেখাচ্ছি আপনার 2S2 ইনভার্টার টেকনোলজি। ভাই কালারটা দেখেন এবং স্টেপটা দেখেন ভাই, স্ট্যান্ডার্ড কালার, এক কালারের মধ্যে স্ট্যান্ডার্ড কালার, আর হ্যান্ডেলটা একটু জাস্ট প্রিমিয়াম, একেবারে হাইব্রিড গাড়িতে যেরকম থাকে না সেই রকম একটা ফিল পাবেন। এই ফ্রিজটা দেখলে সামনে থেকে এক চান্সই পছন্দ হবে। ভিতরে নাকি অনেক জায়গা। হ্যাঁ, আমার এবার সবচেয়ে বড় কথা এটার ফ্রিজের ভিতরটা খুলে দেখেন একটু, বা ভিতরটা দেখেন, মাশাআল্লাহ, মানে এত স্পেস, জোস ভাই, মানে বিশাল জায়গা। হ্যাঁ, এবং নরমালটাও দেখেন, হিউজ পরিমাণ জায়গা। মানে জায়গার জন্য হলে এই ফ্রিজটা নেন, যদি যাদের বেশি জায়গা লাগে তাদের এই ফ্রিজটা লাগবে। প্রতিটা ফ্রিজে ডিমের কাছি, বরফের কাছি সবকিছু পাবেন, এবং সাথে তো ওয়ারেন্টি কার্ড 12 বছরের পাচ্ছেনই। এবং প্রতিটা ফ্রিজই ফুড গ্রেড প্লাস্টিক করা, 100% ফুড গ্রেড প্লাস্টিক করা, এবং এটাতে কোনো ভোল্টেজ স্টোরেজার লাগবে না, নো নিড ভোল্টেজ স্টোরেজার লেখাই আছে, এবং 100% কপার কন্ডেন্সার। হ্যাঁ, এবং 5 স্টার রেটিং করা। আচ্ছা, প্রাইসটা কত আছে? এবং এটা প্রাইসটা হচ্ছে 45,890 টাকা, এটা ডিসকাউন্ট দিয়ে আসবে 37,630 টাকা, আসে 37,600 টাকা দিলেই হবে। ঠিক আছে, 37,600 টাকা। এরপর একটা ফ্রিজ দেখেছি WFE 3A2DD, খুব হট মডেল না ভাই? হ্যাঁ, এইটা ভাই অনেক হট মডেল। এই প্রোডাক্টটা মানে এই পর্যন্ত আমার প্রতি সপ্তাহে মনে হয় মিনিমাম 10 পিস যায়। 10 পিস যায়, মাসে 30টা 35টা যায়, মাসে 10 পিস, সপ্তাহে 10টা গেলে মাসে 40টা যাচ্ছে। মানে কালারটা যেই মানে 5 স্টার রেটিং করা, 12 কাস্টমার ডিমান্ড খুব ভালো, 50 ক্যাপাসিটি এবং টাচ কন্ট্রোল ডিজিটাল। আচ্ছা, ডিজিটাল ডিসপ্লে। হ্যাঁ, ভিতরে জায়গাও তো অনেক, ভিতরে জায়গাও অনেক, ভিতরে জায়গা ইদানিং না ফ্রিজ এগুলোতে সব টেম্পার গ্লাস করতেছে, একদম সব টেম্পার গ্লাস, ভিতরে ঠান্ডা আসতেছে মনে হচ্ছে দরজা খুলে। আচ্ছা, এমন একটা ভাবসা আসতেছে। আচ্ছা, এখানে কিন্তু যে ভেজিটেবল বক্সটা মাশাআল্লাহ অনেক বড়, অনেক বড় ভেজিটেবল বক্স, ওয়াইড অনেক ভেজিটেবল রাখতে পারবেন। এই পর্যন্ত প্রায় 12 ইঞ্চি লম্বা হবে, আরো বেশি হবে, 14 ইঞ্চির মতো হতে পারে। আপনি অনেক ভেজিটেবল রাখতে পারবেন, মোটামুটি একটা প্রিমিয়াম। ডিপের মধ্যে 3টা পকেট আছে। ঠিক আছে, প্রাইস বলে দেন। এবং এটার প্রাইস হচ্ছে 49,990 টাকা। আপনার এইটা ডিসকাউন্ট দিয়ে আসবে হচ্ছে 40,990 টাকা। 40,900 টাকা দিলেই পাচ্ছেন, 40,900 টাকা পাচ্ছেন 3A2DD 50 ক্যাপাসিটি ফ্রিজ। ভাই এইটা ভাই জোস, এটাও নতুন আসছে এই ফ্রিজটা, মানে আমাদের বিশাল চাহিদা ভাই। এটা কালারটা জোস, আমি কালারটা নিজে পছন্দ করে নিয়ে আসছি। মানে এই স্টেপটা আপনার পছন্দ হয়েছে তো নাকি? আমার পছন্দ না হলে আমি ফ্রিজ কালেকশন করি না। হ্যাঁ, আমার এমনও রেকর্ড আছে, কোম্পানির গাড়ি আসছে, আমার কালার পছন্দ নেই, মাল ফেরত দিয়ে দিচ্ছি, এক্সচেঞ্জ করে পরে নিয়ে আসছে। আমি মাল এটা রাখি নাই, পরে আবার নতুন করে গাড়ি পাঠাইছে কোম্পানি। এটা কিন্তু একটা এক্সক্লুসিভ ফ্রিজ, ইনভার্টার টেকনোলজি, এবং এটা হচ্ছে হ্যান্ডেলটা দেখছেন একদম মানে হেভি প্রিমিয়াম হ্যান্ডেলটা, নন ফ্রস্ট বা এটা নন ফ্রস্ট ফ্রিজ, ওয়ালটন। হ্যাঁ, নন ফ্রস্ট 2F1 মডেল নাম্বার। যারা মানে একদম রিসেন্টলি নিউলি ম্যারিড, ছোট ফ্যামিলি, তাদের জন্য কিন্তু খুব স্ট্যান্ডার্ড। ভাই এটা যদি ওয়ালটন না লাগতো তাহলে ভাই এটা কিন্তু বোঝার কোনো উপায় নাই, মানে ইন্টারন্যাশনাল গ্লোবাল ব্র্যান্ড। আরেকটু একটু আমি বলে দিই, এই যে জায়গাটা দেখছেন না, অ্যারো ডিজাইন, এটা যখন আপনি চলে না ভাই, এটা লাইটিংটা হলে ভাই সেই হবে। মানে এটা ব্লু কালারের একটা লাইটিং আসে, আমি যদি চালাই দেখাইতে পারতাম তাহলে বুঝতেন। হ্যাঁ, কাস্টমার নিলে জ্বালাই দেখাই, মানে এইখানে যে লাইটটা জ্বলবে না, ডিপটা খুললে মনে হয় যেমন আপনি মনে হয় ডেকোরেশন করছেন আলাদা করে। আচ্ছা, মানে ইন্টেরিয়র ডেকোরেশন করছেন, লাইটিংটা খুব সুন্দর লাগে। মানে বাসা বাড়িতে ইন্টেরিয়র করে না, সেম দরজা খুললে মনে হবে যে আপনি ইন্টেরিয়র ডেকোরেশন করছেন এখানে। আচ্ছা, এরকম গোল লাইট একটু দেখাই দিলাম, এবং টেম্পার গ্লাস, ভাই গ্লাসগুলোর মানে ইয়েটা দেখেন, লাক্সারি টাইপের, একদম প্রতিটা পকেট একদম প্রিমিয়াম। বাজেটটা কিন্তু বাজেট ফ্রেন্ডলি প্রিমিয়াম একটা ফ্রিজ পাচ্ছেন আমাদের কাছে। এটা এমআরপি আছে মাত্র 44,490 টাকা মাত্র। তারপরে কিন্তু তারপর আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র 44,490 ভাই। 36,480 টাকা আছে, 36,400 টাকা পাচ্ছেন। চিন্তা করে 36,400 টাকায় ওয়ালটন কোম্পানি ডিসকাউন্ট দেওয়ার পরে আমরা যে ডিসকাউন্ট দিচ্ছি, কাস্টমার না নিয়ে কোনো উপায় নেই, সাথে তো ডেলিভারি 500 টাকায় পাচ্ছেন। এটা হ্যাঁ, খুব চমৎকার একটা ফ্রিজ, এটা দেখতে পারেন। এটা মানে এটার আউটলুক এবং ভিতরে ভাই জাস্ট প্রিমিয়াম একটা লুক। এটা একটু সময় দিলাম কেন, আপনাদের দেখালাম যে একটা ফ্রিজ কিনবেন, একটা ভালো মোবাইল কিনতে গেলে 50,000 টাকা লাগে, এখন 36,400 টাকা একটা এত সুন্দর 2F1 নন ফ্রস্ট ফ্রিজ ভাই। এটাকে ভাই অফারটা, যে ডেলিভারি অফারটা কয়দিন থাকবে বলেন? এটা আগামী 7 দিন পর্যন্ত থাকবে। আগামী 7 দিনের না, এটা 15 দিন করে দেন। ঠিক আছে ভাই, আপনার কথা অনুযায়ী আমি আগামী 15 দিন পর্যন্ত এই মাসটা করে দেন ভাই। আজকে 10 তারিখ না 11 তারিখ। আচ্ছা, এই অক্টোবর মাস টাইম করে দিলাম। এই অক্টোবর মাস সম্পূর্ণ মাসই আমাদের আজকের যে অফারটা থাকতেছে, অক্টোবর মাস সম্পূর্ণ মাসই এই অফারটাই বলবৎ থাকবে। ঠিক আছে ইনশাআল্লাহ। তারপর আপনাদের এরপর এটা দেখাচ্ছি ইন্টেলিজেন্ট ইনভার্টার টেকনোলজি, আর একটা হট প্রোডাক্ট 3V0DD।
এটা মনে করেন আমার প্রতিদিন 3টা যায়, প্রতিদিন 2টা হোলসেলও যায়, হোলসেলে যায়। হ্যাঁ এই কালারটা, এটা মনে করেন মাসে 90টা 100টা সেল হয় আমার। এই কালারটা, হ্যাঁ এটা এত রানিং প্রোডাক্ট। এটা ডিজিটাল অনেক বড় না, এবং 3V0DD 341 লিটার, অনেক বড় এবং ইন্টেলিজেন্ট ইনভার্টার করে 5 স্টার রেটিং করা। এবং এটার ভিতরটা দেখেন বিশাল জায়গা, ওরে ভাই মাশাআল্লাহ জোস, এবং টেম্পার গ্লাস আছে। হ্যাঁ এবং এটা অ্যারো টেকনোলজি, হ্যাঁ অ্যারো টেকনোলজি নতুন টেকনোলজি। এবং নরমালটাও দেখেন বিশাল জায়গা। জাস্ট আমি যদি আপনাদেরকে অল ওভার ভিউটা দেখাই, যারা ফ্রিজ কিনবেন আমাদের ভিডিও দেখলে কিন্তু আপনাদের উপকারী হবে, লস হবে না ভাই। আমাদের ভিডিও দেখে তারা মিনিমাম একটা ফ্রিজে 5 থেকে 6000 টাকা লাভ করতে, মানে মিনিমাম 5000 টাকা তাদের ডিসকাউন্ট। আপনারা যদি একটা কথা চিন্তা করেন যে 4টা বন্ধু মিলে একটা 4জন ফ্রিজ কিনবেন, একজন বন্ধু একটা ফ্রিজ ফ্রি পাবেন, সেটা যদি বলেন কি হবে, 5000 করে সেভ করলে 4 জনে 4-5 20,000 টাকা একটা ছোট 1D4 ফ্রিজ। আর আপনার এখানে তো টিভি আছে, টিভি নিয়ে গেল, একটা টিভি নিয়ে যেতে পারেন, ঠিক আছে। আবার ওই 5000 টাকা ডিসকাউন্ট এটা 2টা চুলা নিয়ে যেতে পারেন, চুলা নিয়ে যেতে পারেন, চুলা আছে, রাইস কুকার আছে, ঠিক আছে। এগুলো কিন্তু বাসার খুব প্রয়োজনীয় জিনিস। এবং প্রতিটা ভীষণের মালে আমাদের 20% ডিসকাউন্ট চলতেছে ভাই। আমি বলে রাখি মাঝখানে ভীষণের যে ছোট আইটেমগুলো, চুলা, রাইস কুকারে 20% ডিসকাউন্ট। 20%, হ্যাঁ যেগুলা কিনা আপনি ভীষণের শোরুমে যাবেন 100 টাকা কম রাখবে না, গায়ের রেট থেকে 100 টাকা কম রাখবে না। আচ্ছা, আর আমাদের হোলসেল ইলেকট্রো বিডি পাইকারি মূল্যে 20% ডিসকাউন্ট দিচ্ছি। মানে চুলা, রাইস কুকার, ব্লেন্ডার যাই নেন 20% ডিসকাউন্ট পাবেন ভাই। শুধু বলবেন চ্যানেল ভিডিও দেখে আসছি, এটা বলতে হবে ভিডিও দেখে আসছি ভাই। যাই হোক, এখন এটা দামটা বলে দিচ্ছি। এটা এমআরপি প্রাইস আছে 50,990 টাকা, 341 লিটারের ফ্রিজটা। এটা ডিসকাউন্ট দিয়ে আসবে হচ্ছে 41,811 টাকা আসে। 41,800 টাকা দিলেই পাচ্ছেন আমাদের কাছ থেকে এই ফ্রিজটি 3V0DD 41,800 টাকা। বিশাল বড়, রিপিট করছি 41,800 টাকা ভাই। এগুলো তো এই ডিজিটাল ডিসপ্লে যতগুলো মডেল আছে অ্যাভেলেবেল আছে না? অ্যাভেলেবেল, সবগুলো মডেল অ্যাভেলেবেল ভাইজান। এরপরে ভাই দেখাচ্ছে এটা 2 টাকা দানব ফ্রিজ ভাই। আমি দাঁড়াইলে মনে হচ্ছে ভাই ছোট ভাইয়ের, মানে আপনি নরমাল বন্ধু আছে, এক হাত থেকে এক হাত লম্বা, এত লম্বা, কথা বুঝছেন? জি। এবং ফ্রিজের যেরকম সাইজ, এরকম লম্বা, এরকম কালার, এরকম ডিজাইন, আমি বলবো এই ফ্রিজটা ওয়ালটনের মধ্যে সবচেয়ে সেরা কালেকশন। ভাই অনেস্টলি একটা কথা বলেন জাবের ভাই, সেল তো করতেছেন, আপনার তো সবগুলো আপনার ডিজিটাল ডিসপ্লে। জি জি। এই প্রোডাক্টটা নিলে জিন্দেগি পার হবে না ভাই? জিন্দেগি পার হবে কিনা বলতে পারবো না, কিন্তু আমার মনে হয় না তার এক্সট্রা কোনো ফ্রিজের প্রয়োজন হবে। শিওর, মানে এক্সট্রা কোনো ডিপ ফ্রিজের প্রয়োজন হবে এটা মনে হয় না। মানে এই ফ্রিজটা কিনলে 2টা ফ্রিজের কার্ড বিল দেওয়া লাগবে না, একটা দিয়ে 2টা হয়ে যাবে। দেখি তো একটু খুলেন না, দেখি। ঠিক আছে, এটা দেখেন ভাই, ডিপটা দেখেন, বিশাল ডিপ। আচ্ছা দেখেন, নরমালটা দেখেন ভাই, বিশাল বড় জোস। মানে কি বলবো, বারবার আপনাদেরকে দেখাচ্ছি, আমি ঢুকে বসে থাকতে পারবো এরকম একটা অবস্থা। অনেক বড়, অনেক বড় স্পেস, এবং 2টা পকেট বিশাল বড় বড়। কালারগুলো দেখেন, ডোরের দিক থেকে কতগুলো পকেট ভাই, 1টা 2টা 3টা 4টা 5টা 6টা পকেট, 6টা পকেট। ডিমের খাঁচি আছে, সবকিছু একদম স্টক अवेलेबल, সবকিছু স্টক। এবং ডয়ার ময়ার, এবং প্রতিটা ফ্রিজে 12 বছরের অফিশিয়াল গ্যারান্টি তো থাকছে। আচ্ছা, 100% এ গ্রেড। যদি কেউ প্রুফ করতে পারে এটা এ গ্রেডের ফ্রিজ না ভাই, আমি 10 লক্ষ টাকা পুরস্কার দিব। ভাইয়ের চ্যানেলে রেকর্ড করে রাখেন, নিয়ে আসবেন, প্রুফ করবেন, 10 লক্ষ টাকার জরিমানা দিব। আর যদি মনে করেন এ গ্রেড, তাহলে ফ্রিজ নিয়ে যাবেন। আর যদি এ গ্রেড মনে হয় তো অবশ্যই ফ্রিজ নিয়ে যাবেন। ঠিক আছে, বলেন প্রাইসটা বলে দেন। এই ফ্রিজটার দাম আছে 56,290 টাকা। এটার মডেল নাম্বার হচ্ছে WFC3F5DD। 56,290 টাকা থেকে ডিসকাউন্ট করে আসতেছে মাত্র 46,157 টাকা। 46,100 টাকা দিলেই হবে। 46,100 টাকা এত বড় ফ্রিজ ভাই, 46,000 টাকা দিলেই হবে। আচ্ছা ঠিক আছে ভাই, দিয়ে দিলাম। দিয়ে দিলেন ভাই, ঠিক আছে। 46,000 টাকা এই মাস জুড়ে অফার, 46,000 টাকা, মানে আরো 157 টাকা বাদ। হ্যাঁ, 157 টাকা বাদ। এটাতে মোটামুটি ভাই একজন লাঞ্চ করে ফেলাতে পারবে, লাঞ্চ করতে পারবে। হ্যাঁ ঠিক আছে। এরপরে আরেকটা ফ্রিজ দেখাচ্ছে WFC3D8DD ভাই। এটাও আরেকটা হট প্রোডাক্ট, চ্যাপটা, পাশের চ্যাপটা। ফ্রিজটার মানে ডেপটা দেখেন, অনেক চ্যাপটা, মানে একটু লম্বায় কম, পাশে চ্যাপটা। ভাই আপনাদের এখানে কিন্তু সবই ডিজিটাল ডিসপ্লে, সবই ডিজিটাল ডিসপ্লে। আমি প্রিমিয়াম কালেকশনগুলো আমি রাখি আর কি, বুঝছেন? আচ্ছা, যেগুলো আমাদের কালার চলে না সেগুলো রাখি না, রাখেন না। তো এইটা হচ্ছে 3D8 348 লিটার এই ফ্রিজটা, ইনভার্টার টেকনোলজি, 5 স্টার রেটিং করা, এবং এইটাও 12 বছরের কম্প্রেসর গ্যারান্টি, ডিজিটাল ডিসপ্লে সহ। ভিতরটা দেখা দিচ্ছে আমি, বিশাল বড় ডি, মাশাআল্লাহ। এগুলো হচ্ছে মনস্টার ফ্রিজ, আপনার মানে সাইজ দেখেন, জাস্ট ওয়াও, এত বড় ফ্রিজ। ঠিক আছে ভাই, এই ফ্রিজটা মোটামুটি কিরকম রেসপন্স? মানে এটা রেসপন্স তো বলার অপেক্ষা রাখে না। প্রতি সপ্তাহে 3টা 4টা 5টা যাচ্ছে, সাথে আপনি এই ফ্রিজের সাথে পাখা পাচ্ছেন গরমের দিনে। ওয়ালটনের পক্ষ থেকে জাস্ট একটা ছোট উপহার আছে, একটা মোটামুটি কাজের জিনিস, গরমের দিনে কাজের জিনিস। তো ভাই এই ফ্রিজটাও মানে খুব রানিং একটা প্রোডাক্ট। এটা 53,890 টাকা আছে। WFC3D8DD
53,890 টাকা থেকে 18% ডিসকাউন্ট দিলে আসছে 44,190 টাকা আসে, 44,100 টাকা দিলেই পাচ্ছেন ভাই 44 দিয়ে দেব। আচ্ছা বরাবর 44 করে দিলাম। আমার ভিডিও দেখে আসলে হ্যাঁ আপনার ভিডিও দেখে 44 করে দিলাম, মানে অলমোস্ট 18.5-19% ডিসকাউন্ট করে। ঠিক আছে আমি 44 করে দিলাম জান। ঠিক আছে ভাইয়ের পক্ষ থেকে 44,000 টাকা করে দিলাম আমরা। আচ্ছা ঠিক আছে এরপরে বলেন। আমরা একটা ফ্রিজ দেখাচ্ছি, মানে যে প্রিন্টেড কালার যারা পছন্দ রাইট, হ্যাঁ তাদের জন্য এই ফ্রিজটার মানে বিকল্প কোনো ফ্রিজ নাই। আচ্ছা এটা রাখলে ফ্রিজের কাজ হবে, বাসার মধ্যে একটা মানে শো পিসের কাজও হয়ে যাবে। আপনি এই ফ্রিজটা রাখলে সাথে ডাইনিং টেবিলের কভারটা যদি এরকম রাখেন, মানে আপনার ঘরটার লুকটা অন্যরকম হবে ইনশাআল্লাহ। আচ্ছা এটা ভিতরে দেখি, মানে একটা কম্বিনেশন, মানে 50-50 ক্যাপাসিটি। হ্যাঁ মানে হচ্ছে নরমালের এই সাইজটাও 50, নট ডিপের সাইজটাও 50। ডিপটা দেখেন ভাই বিশাল, টেম্পার গ্লাস সাথে বিশাল ফ্রিজ। আচ্ছা নরমালটা দেখেন, মানে মিডিয়াম সাইজের মধ্যে বিশাল ফ্রিজ। আচ্ছা এটা কিন্তু 10 জন মেম্বার 8 জন মেম্বার ফ্যামিলিতে এটা ইউজ করতে পারবেন স্বাচ্ছন্দ্যে। কত বলেন? এটা 50-50 ক্যাপাসিটি। এই ফ্রিজটার দাম আসছে 47,790 টাকা। এটা ডিসকাউন্ট দিয়ে আজকে আসবে হচ্ছে 39,187 টাকা। এটা নাইমের পক্ষ থেকে 39 করে দিলাম আমিও। 127 টাকা বাদ। হ্যাঁ 39,000 টাকায় পাচ্ছেন এই ফ্রিজটা। 39,000 বরাবর 39,000 এই মাসের অফার। এই মাসের অফার। ও ঢাকার মধ্যে কয়েকটা জায়গায় আমরা 4টা জায়গায় আমি লিখে দিব, থাম্বনেইলে আপনারা চেক করে নেবেন। 500 টাকা ডেলিভারি নিস্তালা পর্যন্ত। আচ্ছা এরপর একটা 3XN DD 3X7 DD, হ্যাঁ স্ট্যান্ডার্ড কালার জিডিএল মডেল। এটা ওটা বর্ডারলেস এবং স্টেপ একদম মানে খুব সুন্দর স্টেপ, হালকা করে স্টেপ, মানে ভদ্র কালার। এটা দাঁড়াইলে মানে যে কোনো একটা মানুষ দাঁড়াইলে মানে কালারটা দেখলে কবে না তো ছড়ায় যাচ্ছে। ঠিক আছে এটা ক্লাসিক কালার এবং ভিতরটা দেখেন, ডিপটা দেখেন বিশাল বড় ডিপ। আচ্ছা নরমালটা দেখি ভাই, এবং নরমালটাও বিশাল। একটা ফ্রিজ কি যে প্রয়োজন, মানে আপনারা ওই আমি বলবো যে আমার পার্সোনাল অভিমত, আশা করি যাবের বাবা মানে দ্বিমত করবো না, যদি আপনার বাজেট 30, 32, 35 মানে 25-30 থাকে, 30 থাকে, আপনি কিছুটা বাড়াই এই ফ্রিজ নিতে পারেন, মানে একটু ওয়েট করেন, লাগলে 15 দিন ওয়েট করেন, এটা করে নেন। তাছাড়াও সুযোগ সুবিধা আছে যে কারো যদি পুরাতন নষ্ট ফ্রিজ থাকে, পুরাতন ফ্রিজ থাকে, আমাদের সাথে এক্সচেঞ্জ করে এই ফ্রিজগুলো নিতে পারবে চাইলে। এটা পারবে ভাই সারা বাংলাদেশ থেকে এক্সচেঞ্জ করতে পারবেন। যে কোনো পুরাতন ফ্রিজ, নষ্ট ফ্রিজ আমাদেরকে দিয়ে এই ফ্রিজগুলো নিতে পারেন, যে কোনো কোম্পানির। আচ্ছা এক্সচেঞ্জের সুবিধা আমরা যে কোনো কোম্পানি, যে কোনো ছোট হোক বড় যাই হোক, আমরা দাম বলে দিব। এটার সাথে যে দাম আসবে আপনি যদি দেন দিয়ে দিবেন, আমাদের গাড়ি উঠে নিয়ে আসবে, এটা দিয়ে আসবে। এটা কিন্তু ভালো একটা চমৎকার এই সুবিধাটা অনেকে মনে করতেছে ভাই পুরাতন এটা ফ্রিজটা আমার এটা বিক্রি করবো কোথায়। বিক্রি করার হ্যাসেলটাও আমরা হোলসেল ইলেকট্রিক বিডি নিলাম। যে কোনো মডেলের, যে কোনো সাইজের, যে কোনো ব্র্যান্ডের ফ্রিজ আমাদেরকে দিয়ে অ্যাক্সেস করে আমাদের কাছ থেকে যে কোনো ফ্রিজ দিতে পারবেন, যেটা পছন্দ হয় আপনার। আচ্ছা আচ্ছা এইটা আপনার প্রাইস দেওয়া আছে 47,690 টাকা। এটা 18% ডিসকাউন্ট দিয়ে আসতেছে 39,105 টাকা আসে। এটা ভাই 39 করে দিলাম। 39 একদম বরাবর 39,000 টাকা এই মাসের অফার। আচ্ছা ঠিক আছে। এরপরে একটা দিচ্ছি ভাই, আরেকটা প্রিমিয়াম কালার, ভদ্র কালার, এটাও ক্লাসিক্যাল কালার, একদম 50-50 ক্যাপাসিটি। ওয়ালটনের বাজেট কিন্তু অনেক কম প্রাইসের মধ্যে, রিজনেবল প্রাইসের মধ্যে, মানে স্ট্যান্ডার্ড ফ্রিজ 50-50 ক্যাপাসিটি। এর মডেল হচ্ছে WFB2E0। হ্যাঁ এটা হচ্ছে ডিপটা উপরের দিকে, এটাও আর্কিটেক্ট কুলিং সিস্টেম এবং এটা হচ্ছে নরমালটা নিচে। মানে এই কালারটা খুব মানে স্ট্যান্ডার্ড কালার, মানে প্রাইসের কারণে এটা অনেক চলে আমার কাছে। প্রাইসের মোটামুটি মিডিয়াম সাইজের একটা ফ্রিজ, ভাই প্রাইস বলে দেন। এটা প্রাইস হচ্ছে 42,790 টাকা আছে। এটা ডিসকাউন্ট দিয়ে আসবে হচ্ছে 35,000 টাকা আসলেই হবে। 35 একদম বরাবর 35,000 টাকা দিলে পাচ্ছেন এই ফ্রিজটা, 35,000 টাকা। ঠিক আছে। এরপরে একটা ফ্রিজ দেখাচ্ছি, এটা হচ্ছে WFA2A3DD। ভাই এটা হয়ে কেমন মানে মার্বেল ফ্রিজ, একটা ছোট ফ্যামিলি যাদের আপডেট দরকার, ডিজিটাল ডিসপ্লে দরকার, আমার স্টার কালার দরকার, লেটেস্ট প্রোডাক্ট দরকার, একদম লাস্ট পারফেক্ট। এই ফ্রিজের কালারটা ভাই মানে অসাম একটা কালার, ছোটর মধ্যে বেস্ট একটা চয়েস। আচ্ছা ঠিক আছে, যারা ছোট ফ্যামিলি তাদের জন্য এই ফ্রিজটা। এবং ডিপটাও দেখেন বিশাল বড়, মানে ছোটর মধ্যে বেশ বড়, ভালো 50-50 ক্যাপাসিটি। ওকে, মানে একদম মানে স্ট্যান্ডার্ড সাইজ, স্ট্যান্ডার্ড কালার, দেখার মতো একটা ফ্রিজ। এটা মাঝখানে ডিজিটাল ডিসপ্লে, এখান থেকে আপনার টেম্পারেচার অটো কন্ট্রোলিং করতে পারবেন, বাড়াতে পারবেন, কমাতে পারবেন। এটা প্রাইস দেওয়া আছে 38,790 টাকা। এটাও ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি আমরা, 31,860 টাকা আছে, 31,500 করে দিলাম। 31,500, হ্যাঁ 860 টাকা আছে, 300 টাকা আরো বাদ, অলমোস্ট অনেক ডিসকাউন্ট হয়ে গেছে। 31,500 টাকা। মডেলটা একটু বলে দেন। 2A3DD প্রাইস হলো ডিসকাউন্ট দিয়ে 31,500 টাকা, 800 টাকা আছে। হ্যাঁ 31,500 টাকা, 860 টাকা আছে। ওকে ঠিক আছে, ঠিক আছে। নির্দিষ্ট কিছু এরিয়াতে নিচতলা পর্যন্ত 500 টাকা ডেলিভারি পাচ্ছেন। ভাই আমাদের যারা নগদ কাস্টমার আছে তাদের জন্য তো এই অফার থাকতেছি, সাথে যারা ডিজিটাল অনলাইনে পেমেন্ট করতে চান তারা ক্রেডিট কার্ডের মাধ্যমে আমাদেরকে এইখানে পেমেন্ট করতে পারবেন। তারা চাইলে ইএমআইও করতে পারবেন। আমাদের ইএমআই এর কত পার্সেন্ট আসবে সব চার্ট দেওয়া আছে, ইএমআইটাও করতে পারবেন এবং যে কোনো জায়গাতে ক্রেডিট কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। হ্যাঁ দেখাই দেন আমাদের কাস্টমারদেরকে। আমাদের এটা হচ্ছে
সার্টিফিকেট প্রাপ্ত ডিলারশিপ নেওয়া। আচ্ছা, আমাদের অনেকে বলে যে ভাই আপনারা কি রিয়েল কিনা, হ্যাঁ এই জন্য আমি একটু দেখাই দিচ্ছি, আমাদের সার্টিফিকেট সহ আপনাদেরকে দেখাই দিচ্ছি, যেটা কিনা অন্য প্রতিষ্ঠান দেখাইতে পারবে না। ঠিক আছে, মানে আপনারা হচ্ছে কনকা অথেন্টিক ডিলার এবং অথেন্টিক ডিস্ট্রিবিউটর কনকা ওয়ালটন ভীষণ গ্রিল। আর এসির যে প্রাইসগুলো এগুলোকে সর্বনিম্ন প্রাইস হোলসেল ইলেকট্রিক বিডি যদি দিতে না পারে সারা বাংলাদেশের চ্যালেঞ্জ কেউ কমে নিতে পারবে না। ভাইজান আমাদের সাথে ওয়ালটন ছাড়াও কনকার আরো কিছু মডেলের ফ্রিজ পাবেন এবং ভীষণের পাবেন, কিছু মডেলের প্রাইস এবং বিস্তারিত বলে দিচ্ছি। যারা আজকে তো আপনি ওয়ালটন অফার দিলেন জাবের ভাই, তো কনকা তো কিছু ছাড়ে দিয়ে তো আমি আজকে অফার দিচ্ছি। নরমালি আমরা এমআরপি প্রাইসই রাখি, আজকে 17% ডিসকাউন্ট দিচ্ছি। 17%? 17% ডিসকাউন্ট। ঠিক আছে, খুচরা খাসরা বাদ দিয়ে দিবেন? একদম খুচরা খাসরা যা আছে সব বাদ দিয়ে দিলাম। আমরা যেহেতু ডিস্ট্রিবিউটর নেওয়া 17% করেছি একদম হোলসেল প্রাইসে। ঠিক আছে, ঠিক আছে, এটার প্রাইস দেওয়া আছে। এটা হচ্ছে একটু দেখাই দিই, 3D রেড বাটারফ্লাই কনকার মধ্যে সবচেয়ে লেটেস্ট একটা টেকনোলজি, 3D প্রজাপতির একটা ফ্রিজ। এবং এটা হচ্ছে নরমালটা হচ্ছে উপরে, বিশাল বড় ফ্রিজ যাদের লাগে তাদের জন্য এটা। এবং ডিপটা দেখেন, ডয়ার সিস্টেম ফ্রিজ যাদের পছন্দ তারা এই ফ্রিজটা দেখতে পারেন। 4টা ডয়ার আছে বড় বড়, হ্যাঁ বিশাল বড় বড় 4টা ডয়ার আছে। এবং এটা প্রতিটা ফ্রিজে অ্যাক্টিভ কার্বন আছে, যে কারণে নরমালের খাবার 10 থেকে 15 দিনে নষ্ট হবে না। এবং এটা প্রতিটা ফ্রিজের স্টেনলেস বর্ডার, যে কারণে এগুলো নষ্ট হবে না। কোয়ালিটি কিন্তু অনেক ভালো, কনকার কোয়ালিটি অনেক ভালো ভাই, রাবার বলেন প্লাস্টিক বলেন সবকিছুই আসলে এটা কিন্তু অনেক ওজন ফ্রিজগুলো, অনেক ওয়েট। এটা প্রাইস দেওয়া আছে 49,690 টাকা। এটা ডিসকাউন্ট দিয়ে আসবে 17% দিয়ে আসবে মাত্র 41,590 টাকা, সে 41,500 টাকা। 41,500 টাকা। হ্যাঁ, আজকের সেরা অফার বলবো। আমাদের ভিডিও যারা ফলো করবেন, আগের ভিডিওগুলো টেনে দেখবেন কত বলেছি। আজকের এটা লাস্ট অফার 41,500 টাকা। জাবের ভাই এটার ক্ষেত্রেও কিন্তু ডেলিভারি চার্জ একই ডেলিভারি চার্জ 4টা এরিয়াতে 500 টাকা ডেলিভারি চার্জ নিচ পর্যন্ত, নিচতলা পর্যন্ত। ঠিক আছে, 41,500 টাকা। দয়া করে আগের ভিডিওগুলো টেনে আমাদের আজকের ভিডিওগুলো মিলাই নেবেন। ঠিক আছে। এরপরে আরেকটা ফ্রিজ দেখাচ্ছি, কনকা কিয়াটি 240 জিবি গ্লাস মিররের একটা ফ্রিজ, একদম নতুন কালারের, নতুন আসছে এটা। 240 জিবি একটা ফ্রিজ, এই একটা ডিপ, এই একটা নরমাল। চমৎকার, দেখেন লম্বা ফ্রিজ যাদের প্রয়োজন তারা এই ফ্রিজটা দেখবেন। 50% ডিপ, 50% নরমাল, একদম মানে নতুন টেকনোলজি, নতুন কালেকশন। ডিজাইনটা সুন্দর আছে একদম। হ্যাঁ, এইটার প্রাইস দেওয়া আছে 40,045 টাকা, -10% এবং -7% দিলে আসে হচ্ছে 34,000 টাকা ভাই। 34,000 মাত্র 34,000 টাকা পাচ্ছেন কনকার কেয়ারটি 240 জিবির এই ফ্রিজটি, মাত্র 34,000 টাকা। এরপরে একটা ফ্রিজ দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার স্মার্ট ইনভার্টার টেকনোলজির একটা ফ্রিজ, রেড ক্লাইমেটস। এই ভাই এরপর এটা দেখাচ্ছি, এটা হচ্ছে কনকার কেয়ারটি 282 EIGB মডেলটা, 282 স্মার্ট ইনভার্টার টেকনোলজি, রেড ক্লাইমেটস স্মার্ট ইনভার্টার। এটা কি ভাই টাচ স্ক্রিন? হ্যাঁ, এখান থেকে আপনার টেম্পারেচার কন্ট্রোলিং করতে পারেন, বাড়াতে পারেন, কমাতে পারবেন। ভিতরটা দেখেন বিশাল ডিপ। ভাই জাবের ভাই আমি কিন্তু আপনার অনেক দিন যাবত ভিডিও করি ভাই, কনকাতে মানে যারা চ্যালেঞ্জ প্রাইস পেয়ে যায় অন্য কেউ দিতে পারে না। হ্যাঁ, এটা আমাদের কাছে কনকা নেওয়ার জন্য বহু দূর দূরান্ত থেকে লোক আসে ভাই। আচ্ছা, কুরিয়ারে তো পাঠিয়ে দিতে পারবেন নাকি? কুরিয়ারও দেওয়া যাবে। সারা বাংলাদেশে কুরিয়ার চার্জ মাত্র 1500 টাকা। 1500 টাকা, সারা বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ার চার্জ 1500 টাকা ডেলিভারি পাবেন। ঠিক আছে। তো এটা 48,035 টাকা দেওয়া আছে এমআরপি প্রাইস, এটাও আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র 40,205 টাকা আছে, 40,000 টাকা দিলে পাচ্ছেন। 40 সেরা ডিসকাউন্ট দিলাম। ভিডিও টেনে আগের ভিডিওগুলো দেখে প্রাইস মিলাই দিবেন। 40,000 টাকা। আগে এগুলোতে দেওয়া ছিল 43,000 টাকা, কমাই দিচ্ছেন। হ্যাঁ, 3,000 টাকা করে কমাইছি, আপনি একটু দেখবেন, চেক করে দেখবেন। আচ্ছা, যারা কনকা নেবেন, কনকা কিন্তু এটা কাস্টমার বেজ আছে। হ্যাঁ, এটা আলাদা ডিসকাউন্ট দিলাম আজকে। ঠিক আছে। এরপরে একটা হাইকো দেখাচ্ছি ভাই, সেই একটা কালার প্রিমিয়াম এরকম ভাই, যে ইলেকট্রোমার্টের একই ফ্রিজ, একই প্রোডাক্ট, ডিজিটাল ডিসপ্লে সহ। তিনটা সেলফ এবং নরমালে আছে 2টা সেলফ। হ্যাঁ, বিশাল ডিপ, বিশাল নরমাল, হিউজ পরিমাণ জায়গা আছে ফ্রিজের মধ্যে। যারা বড় ডিপ, বড় নরমাল লাগে, কনকা হাইকোর মধ্যে এই ফ্রিজটা দেখতে পারেন। বিশাল বড় ফ্রিজ, 310 লিটার এই ফ্রিজটা। এটার প্রাইস দেওয়া আছে 48,035 টাকা। এটাও ডিসকাউন্ট দিয়ে ভাই 40,200 টাকা আসে, 40,000 করে দিলাম। আজকের রেকর্ড প্রাইস। এটা যারা না নেবেন তারা মিস করবেন আজকের জন্য। ঠিক আছে। এরপর কালারটা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে কনকার মধ্যে সবচেয়ে সেরা একটা কালার, 3D প্রিন্টের কালার, সবচেয়ে সেরা একটা কালার। 200 লিটারের একটা ফ্রিজ, মানে জায়গা অনেক বেশি। দেখেন ডিপটা দেখেন এবং নরমালটা 200 লিটার দেখেন, মাশাআল্লাহ অনেক বড় কিন্তু ফ্রিজ, অনেক বড় ফ্রিজ। মানে আপনার লিটারটা ক্যাপাসিটি হিসাব করবেন। ঠিক আছে, বড় বলতে তো 500 লিটারও আছে, কিন্তু 200 এর মধ্যে যে বড়, সবচেয়ে বেস্ট। ঠিক আছে।
ওকে, প্রাইস বলে দেন। এটা প্রাইস দেওয়া 37,940 টাকা ভাইয়া। এটা ডিসকাউন্ট দিয়ে আসবে হচ্ছে আপনার মাত্র 31,755 টাকা, মানে 31,500 টাকা দিলে হবে। 31,500 মোটামুটি ভালো একটা ডিসকাউন্ট, 17 প্লাস 18% পড়ছে। 31,500 টাকায় পাচ্ছেন কনকার এই ফ্রিজটি।